নাম্বার 1, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে মোনালিসার ছবিতে ভ্রু নেই কেন? তাহলে শুনুন, দা ভিঞ্চি যখন মোনালিসাকে এঁকেছিলেন তখন তিনি আসলে তার ভ্রু এঁকেছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে ছবিটি পরিষ্কার করার কারণে এই ভ্রুগুলি এতটাই জীর্ণ হয়ে গেছে যে সেগুলি এখন আর দেখা যায় না। নাম্বার 2, আপনি কি জানেন পিঁপড়া 12 ঘন্টার মধ্যে প্রায় 8 মিনিট বিশ্রাম নেয়? হ্যাঁ, আশ্চর্যজনক, তাই না? কিন্তু আমরা যেভাবে ঘুমকে ব্যাখ্যা করি সেভাবে নয়। জেমস ও কটেল গবেষণা করেছেন যা দেখায় যে পিঁপড়ার বিশ্রামের সময়কালের একটি চক্রাকার প্যাটার্ন রয়েছে, যেখানে প্রতিটি বাসা 12 ঘন্টার সময়কালে প্রায় 8 মিনিটের জন্য বিশ্রাম নেয়। নাম্বার 3, আপনি যদি খুব জোরে হাঁচি দেন তবে আপনার পাঁজর ভেঙে যেতে পারে। আপনি যদি হাঁচি দমন করার চেষ্টা করেন তবে আপনার মাথা বা ঘাড়ে রক্তনালী ফেটে যেতে পারে এবং আপনি মারা যেতে পারেন। হ্যাঁ, যদি আপনি হাঁচি চাপ ধরে রাখেন তাহলে কানের পর্দা ফেটে যেতে পারে, গলায় জ্বালা হতে পারে এবং সবচেয়ে খারাপ ক্ষেত্রে আপনার মস্তিষ্ক বা চোখের রক্তনালী ফেটে যেতে পারে। নাম্বার 4, এটি শুনতে আশ্চর্য হলেও এটা সত্য যে বিশ্বের সবচেয়ে প্রচলিত নাম হলো মোহাম্মদ। কলম্বিয়া এনসাইক্লোপিডিয়া এর 6ষ্ঠ সংস্করণ অনুসারে মোহাম্মদ বিশ্বের সবচেয়ে সাধারণ নাম। বিশ্বের 150 মিলিয়নেরও বেশি পুরুষ এবং ছেলেরা মোহাম্মদ নামটি বহন করে, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নাম করে তোলে। নাম্বার 5, যখন চাঁদ সরাসরি মাথার উপরে থাকবে তখন আপনার ওজন কিছুটা কম হবে। হ্যাঁ, এটা সত্য। গণনা অনুসারে বলা হয় যে একজন ব্যক্তির ওজন 100 কেজি ওজনের ব্যক্তির চেয়ে 0.48 গ্রাম কম হবে যখন